ছিল ঘন জঙ্গল, নাম তার মহুয়া বন। সেখানে থাকত নানা রকম পশু পাখি, সিংহ, হাতি, হরিণ, বানর, ময়ূর, টিয়া, কচ্ছপ, খরগোশ সবাই মিলেমিশে থাকত। তবে রাজা সিংহ একটু গর্বিত ছিল, কারণ সে ছিল বনের রাজা। একদিন জঙ্গলে খবর এলো, নিকটবর্তী পাহাড়ি অঞ্চল থেকে এক দুষ্টু চিতাবাঘ মহুয়া বনে ঢুকেছে। সে এলোমেলোভাবে শিকার করছে, ছোট পশুদের ভয় দেখাচ্ছে। খরগোশ, কাঠবেড়ালি, এমনকি ময়ূর পর্যন্ত চিতার আতঙ্কে বন ছেড়ে পালাতে শুরু করল। রাজা সিংহ শুনে বলল, সে আমার রাজ্যে এসে এ কি করে? আমি তাকে শিক্ষা দেব। কিন্তু বুদ্ধিমান কচ্ছপ বলল, রাজামশাই, আমরা যদি সবাই মিলে কিছু করি তাহলে ভালো ফল আসতে পারে। আপনি একা গেলে চিতার মতলব বোঝা যাবে না, ও খুব চতুর। সিংহ বলল, আমি কারো সাহায্য ছাড়া সব কিছু পারি। এই বলে সিংহ একা চিতার সন্ধানে বেরিয়ে পড়ল। কিন্তু চিতা ছিল ধুরন্ধর। সে সিংহকে ফাঁদে ফেলে এক গহীন খাদে ফেলে দিল। রাজা সিংহ গুরুতর আহত হল, আর খাদ থেকে বেরোতেও পারল না। সারা বন তখন আতঙ্কে কাঁপছে। রাজা নিখোঁজ, চিতা প্রতি রাতে জঙ্গলে তাণ্ডব চালায়। ছোট পশু পাখিরা আর নিরাপদ নয়। তখন কচ্ছপ, টিয়া, বানর, হরিণ সবাই মিলে সভা ডাকল। কচ্ছপ বলল, এখন আমাদের রাজাকে উদ্ধার করতে হবে, আর একসঙ্গে চিতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। একা কেউ কিছু করতে পারবে না। পরিকল্পনা হলো, বানর চতুর, সে গাছের ডালে ডালে চিতার অবস্থান খুঁজবে। টিয়া উড়ে উড়ে খবর দেবে। হরিণেরা চিতাকে ভুল পথে টানবে। আর কচ্ছপ আর খরগোশ খাদে গিয়ে সিংহকে বের করার পরিকল্পনা করল। পরদিন কাজ শুরু হলো। টিয়া খবর দিল, চিতা এখন জলের ধারে। হরিণেরা তাকে দেখে পালাতে শুরু করলো, আর চিতা তাদের তাড়া করল। এদিকে কচ্ছপ, খরগোশ আর হাতির দল এসে লতা বাঁশ দিয়ে খাদে সিঁড়ির মতো পথ বানালো। সিংহের অবস্থা খুব খারাপ, কিন্তু সে বলল, আমার ভুল হয়েছে। আমি তোমাদের সাহায্য না নিয়ে অহংকার করেছিলাম। অবশেষে সিংহ খাদ থেকে উঠল। সবার সহযোগিতায় সে আবার শক্তি ফিরে পেল। এবার সব পশু একসঙ্গে চিতাকে ঘিরে ধরল। বানরের দল তাকে গাছের ডাল থেকে ডাল ঝাঁপিয়ে ঘিরে ফেলল। টিয়া তার ওপর ঝাঁপিয়ে পড়ল, আর হাতি তার সামনে দাঁড়িয়ে গর্জন করল। চিতার বুঝে গেল এই বনে সে টিকতে পারবে না। এত পশুর ঐক্যর সামনে তার বুদ্ধি হার মানল। সে বনে আর ফিরবে না বলে প্রতিজ্ঞা করে পালিয়ে গেল। সিংহ আবার বনের রাজা হয়ে উঠল, কিন্তু এবার সে অনেক বিনয়ী ও বিচক্ষণ হল। সে ঘোষণা করল, আজ থেকে এই জঙ্গলে সব প্রাণীর সমান। আমরা একে অপরের বন্ধু, কেউ কারো চেয়ে বড় নয়। সব পশু পাখি আনন্দে নাচল, গান গাইল। বন আবার আনন্দে ভরে উঠল।